হ্যালো ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো এটা 15 কেজি বাই 8 কেজি একটা এলজি ওয়াশিং মেশিন, ফুললি অটোমেটিক। অনেকগুলো কাপড় কাচতে পারে। এটা আমি আজকে 6 মাস হলো কিনেছি, তাই এটা রিভিউ দিলাম। এটা খুবই সুন্দর একটা মেশিন, যার মাধ্যমে অসংখ্য কাপড় একসঙ্গে কাচা যায়। ইভেন 2টা ব্ল্যাঙ্কেট, 2টা মশারি, 4-5টা বেডশিট, বড় বড় সাইজের ব্ল্যাঙ্কেট আপনি ইচ্ছা করলে অতি সহজেই একবারে কাচতে পারেন। আমি দেখতে পাচ্ছেন এখন চলছে, আমি এটার মধ্যে 8টা আমার জামা কাপড় দিয়েছি। আমি 2বার এটাকে ধোবো, এজন্য এটাকে সাইকেল দেয়া হয়েছে নর্মাল এবং হাই আরপিএমে। এটা স্পিন করবে এবং 2বার ধোবে সে। আর ঠান্ডা পানি দিয়ে আমি এটা কাচতেছি। এখন দেখতে পাচ্ছেন স্ক্রিনে 32 মিনিট শো করছে। এটা 43 মিনিট ছিল, 43 মিনিট। এখানে অনেকগুলো অপশন আছে। এটা হলো কটন, স্টেন কেয়ার, বেবি কেয়ার, হাইজিন, অ্যালার্জি কেয়ার, টার্বো ক্লিন, ডেলিকেটস, স্পোর্টসওয়্যার, ডুবেট, স্পিড ওয়াশ, রিন্স অ্যান্ড স্পিন, ডাউনলোড সাইকেল। আমি এইসব ডিটেলস আপনাদেরকে একদিন পরে ভিডিওতে দেখাবো। আজ আমি যেটা ওয়াশ করতেছি সেটা হলো স্পিড ওয়াশ। এই স্পিড ওয়াশে আপনি যদি একবার মানে অনলি ওয়ান ওয়াশ দেন, মানে ওয়ান সাইকেল, তো সেক্ষেত্রে আপনাকে সময় নেবে মাত্র 15 মিনিট। আর এখানে আমি যেহেতু 2বার ধোবো এই কাপড়টাকে, আমার এখানে 43 মিনিট ছিল, এখন 31 মিনিট শো করছে। আর আমি এতে যে লিকুইডসগুলো ইউজ করছি সেগুলা, আজকে যেটা ইউজ করছি আমি অনেকগুলো ইউজ করি। তার মধ্যে আছে এরিয়াল, আর একটা আছে এই যে ভ্যানিশ অক্সিডেশন লিকুইড, আর একটা আছে এটা পার্সেল, আর হোয়াইটেনিং হিসাবে, সফটনার হিসাবে, ওয়াটার সফটনার হিসাবে আমি ইউজ করি কমফোর্ট। তো আমি 8টা কাপড়ের জন্য আমি এইটার এই যে উপরের যে মুখটি দেখতে পাচ্ছেন তার অর্ধেক নিয়েছিলাম, ওটা থেকে আমার ওয়াশ চলছে। তো এই যে আপনার স্পিন, ওর ইচ্ছা মতো এদিকে ওদিকে বিভিন্ন দিকে ঘুরিয়ে ঘুরিয়ে কাপড় ওয়াশ করার চেষ্টা করছে। সম্পূর্ণ অটোমেটিক, যতটুক লাগে অতটুক পানি নেবে, এখানে আমাদের কিছুই করার নাই। তো এই যে মূল কাহিনী। আর আমি যেটা বললাম ওইটা, যেটা ওই যে ওয়াটার সফটনার যেটা ওই ইউজ করে, মানে ফেব্রিক সফটনার, সেটা হলো এই ট্রে দেওয়া আছে। এই ট্রে দিয়ে ও স্পিন সাইকেলের সময় শুধু নিবে, যেটা ও 800 বা 1000 এমপিআর 1000 আরপিএমে ঘুরবে, তখন সেটা নেবে। এই হলো মূল বিষয়বস্তু। আমি আসছি আবার পরের ভিডিওতে, দেখা হবে, টাটা।